pulang lu dua kali. Ya Allah. Kita tu jor tam kita semua ini. Mana tu lagi? Mana hara benda? Hantu tu ni kita uji. Hai ni hai gua loge van kau loge tu nta dah. Eh Abdul Batul tu juga kira kata. Hai reba Abdul Azim na Abu Jagal di Islami sekolah sebab tu. Bicara dengan master manus kita uji. Amar kulla cakap orang kau say. Kau ibu doang orang. Ibu yang kamu doang. Amar tu tahu yang mata itu tak cawal ibu doang. Asal kau doang tu doang. Ibu doang tu lara. Abi gua lawan gua fail doang. Ye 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 Abdul Azim. Ita kita mata sri. Tu kun kelas tu boros, na metikor result orang kata kuiji. Kun kelas tu, yang lain lah mulai kesi ke makanan, makanan, orang lain orang mula kerja, mula isi, mula isi. Atma sahaja ni tu jitu orang ini awak ibu cuti, orang ikat di lelul ni, mana beli di lembat torere awak. Lah, haula ya Abdul Azim. Atma sahaja dah kiri tirit lok, tiru ilah kilan tu, ya mi tu kunta bujlam na. Kita orang tak berawa awak ibu cuti, abis tu busta mana awak ibu cuti. Oh gula orang buat mat torere awak mana nanti. Atma sahaja ni semua ni mat dia awak mana beli di lembut cuti. Hun deh hun, andu sila istana hun, buh zaman kota kan tahun. Tu jadiin balat tiga jun forik ya, di te balat tiga jun forte, taile master or bafuru kau mautan aitu re failed itu. So re pasti lo ne. Ita jadi jadi, wah ille bapa no kau tuwar no jawar leka mana taile lau. Eh gula hun gua bapa no kau kita jadi. Tiak kau tu bujuti baik bila mas kau nanti tuwar biak kau naik jauh lai. Ya Malik, taile tu fura musibah tu forik leh Abdul Azim. Tu ya 8 besar tak kiri. Tu tiri tak kau utte barren na ufredi. ताहिले तोर बाकी जीवन फार हो जीबा किंतु तीरी तो जगह तो रोई भी बुझोस नहीं किंतु तोर बिया इतार चिंता तरह को इतना बिया या करते वार्ते ना हो तो तू बुढ़ा की बोझ तोर बाफे मुनासी बढ़िया बिया हाँ दीपो आओ बुढ़ा बेटी वो कहाँ तो मार्टने बुझा ना रोवाऊँ ना इवाई बुझोली � Allah mabud, kami kan buci, kini dua kotu cinta korang, master ini kan kita tikol entar lagi. Tu malu ke apa kita korang? Tu tu biok kita leka wala korang ni, tu tu malu beli lagi, jangan master. Kuncang lagi korang ni, bagus lah. Tuar betul, huna mar kota. Tuar kotu matra. Shopre je fast koriya dia master, tuar je fail dah kiliu. O kotu matra kami, kan munasib kalau ni betul. Betul lagi tu kan tu dia mau naik naik cili. Atma sor tu ni tiri tu ni kat dia, bukan kita tikol lagi, akbar mati lagi lagi tu ilo dia. Isu apa menaik baik gual loge bahan kau sunul loge jada, aramran loge mana Abdul Batar kata. Aireba Abdul Azim mere huni teh tu tu hunia master ya kanari dua sor mana bate, sekolah lagi bar kori layu. Dilok, an namul lagi Abdul Azim bar sekolah lagi teh naik dia awa. Kita mili sekolah lagi naik. तू स्कूलों तो मुझे नाजाओ ताई ले किता खार किता तुम्हार लोस तुम्हीं नो कोई ले अट्टू आगे तुम्हार बाप ये उठिया कोई जो जो कौन फाशा ला फाश कर बाय तो कौन तुम्हार बिया दी बाय तुम्हीं फोड़ा लगा बाद दिले ही बाय लड़ार बाय बुझो या ताबा बिया दी ताई उन्हें मन तच्चा ओये नमः तोर माँ बाप है तू ही होइले तोरे जाने मारी ले इन्फास बार मारी चुन ताइले तू ही दुनिया तो कौन जीवित आसुस किलन भी ओह लो जाए ना मारे अखबार ने मारो ना तो वाह हमारे खाजी मोरा को ना तीर तीर नहीं जानता करना यार बियार लूँ मेरे बाबी पूरा जीतो या दोल मारी ने वाह वो निकास लो वाई हाँ रे बाहुन रे बाप दिलाश हम किता करते फोड़ा तो लाख बो बिया तो करते हैं नहीं तू वाह नो साइज़ जो हमारे तो जान बात लें बिया करता वाह चली फ़ैला ज्ञान लो तो बुला बुलिया वाले तब का तो डीली बोले वाह हुन रे बाहुन खानों का सिलेश ना तू यहाँ बारे जागी गिया दौर खाल लगले माता तोर मारे यार बाप रे फोरिक कर जड़ बाढ़ हुई चेना खाल कू भाई बे ओ नोटाइन बुलावर बाप नहीं भाई है बुनाई भाई वो कुछ चिक्का टा वाले दिले रे वावर मो वावर लोगे मिला मत तम किला इतना बुल चिक्का दितना रे वावर नहीं भाई अच्छा ये को तो ठीक है से हूँ एक काम और ती बारिज अगिया हो इस तोर बाबारे यार मारे बुझा या जाइले मास्टर शा बेरी जाल लो या बाड़ी ते इरा जा इका तो बीता ना रे वो इले ग्वालों के वान का वालों के सुनने का जा ब्रेक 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 मार ब्रेक मार बाकी खान हो इतना बाकी खान जो दिन हो तेले बड़ा लगाई दी अरे कान तो मिशन आए वे उच्च स्थिति बारिश जाए मास्टर ने लुया यार आइलो तो जमाता नहीं जा तू तू की दादा वो आ दादा मास्टर ने लुया वे दादा हो जाओ या मालूम हुआ रुआ रिलेंट जो तो खान दोस्त आइलो तो सुबह बुझी लिया तू ना खान दिया शुम के बारिश जा देख पे तो बाई फुट चुत्ती आई अल्लाह दुआ वाला कर वाला वाम नहीं भाई बिचली वो इलियक ताज नहीं बुझला ना सब गुलाम रुआ इन मात्र वामी गुलाम रुआ मिल दे अच्छा उन कौन खान दिसना सिल्ला इसना बारिश या ठंडा में जाजे अभी मास्टर ने लो यह इरम क्या मास्टर ने दिखाई तो ही वो सोप्रिया फास्ट दिस और हमारा अब्दुल अजीम कितना दुष्कर्त तुम्हारे के तुम्हारा अब्दुल अजीम में जोर चोरल भैया फेल दिला
আমি কে জিগাই যাব ওই জিগাই যাও মা পাম গুলা বড় গুয়া মাঠে মা আমি গুলা বড় গুয়া ফেলতে মা ইয়াল্লা রে মা ওই জিগা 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 মাশাআল্লাহ এবার তো আমরা স্কুলের রেজাল্ট খুব ভালো আইছে জি আপনারা দোয়া দোয়া করবা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম মাস্টার সব ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে একটা মহাত্মা তার লাগি আপনারা হা করলেন আপনারা ফেল দিলে এখন তো আপনারা কোন বিবেকে দিলা আসলে স্বভাব হচ্ছে কিলা সম্ভব এত কিচ্ছু পারে না বুঝছি তো কিচ্ছু পারে না বিষয় হয়েছে গিয়ে আপনার এতো রেগুলার ছাত্র আপনার স্কুল আই স্কুল প্রায় 8 বছর থেকে তার মুখ থেকে শুনলাম হেও তিরিত রয়েছে আপনারা যদি বিবর্তনা করতে তাইলে তো ফার্স্ট হলি যায় ও আর উয়া সাবাল কুতা দেশি কাগজ এখান লইয়া কান্দি কান্দি বাড়ির যা আমার খুব কষ্ট লাগছে দেখিয়া বুঝছেন নি আপনারা এখানে তো বালা কাম করছেন না আপনি যে কোনো তার বিনিময়ে তার ফার্স্ট দুঃখা বুঝছেন নি সব উরুতেন যে আসি আসি গিয়ে আমার আরে উঠিয়া আমার আইকে আমরা ফার্স্ট করছি বা ভাগ্য ফার্স্ট করছি মিষ্টির কার্টুন আনিয়ে আনিয়ে এন্ডে খাওয়াই এন্ডে খাওয়াইরা সাবাল কুতার কত কষ্ট লাগবে হ্যাঁ তখন আপনি কি তা করতে আপনি একটা সিদ্ধান্ত নকা আল্লাহ সভাপতি সাহেব কি তা কইতাম আপনি কইরা ঠিক আছে কিন্তু ওই যে হে স্কুল হয় কতবার বুঝাইছি ফর আব্দুল হাসিম ফর আব্দুল হাসিম লেখ আব্দুল হাসিম শুনে না কেকার কথা শুনে এমনকি তার একটা পর্যন্ত করাইছি না তারপর আর কোনো গুরুত্বও নাই ও যে আপনি যে উঠিয়া কইলা যে তার হাতুয়া দরাই আচ্ছা শুনুক আমার মা বাচ্চা ধরে মারিয়া হাতিয়া বাটিয়া আপনি করাইতে হয় বাচ্চা ধরে বুঝাই বুঝাই করাই ও মনে করো একটা বছর থাকি ফিল মারি যে তিরিতু আস ওন আপনি এক কাম করতে আপনি নিয়মে তারে ফৌরে তুলিয়ে দিতাম তারে ফৌরে যদি তুলিয়া দেন এর বাদে আমি তার মা বাপের লগে বইমু বইয়া মাত কথা মাতমু মাতিয়া কইবু ইলার বাচ্চা তার ভরা যায় না মাস্টারে গুড় রাখো দরকার লাগলে আপনার মাতিয়া দিমু বুঝছুন আপনার দুই চার বছর উজ্জু করবা তারে ভরাইবা তার বাড়ি গিয়ে টাইম বুঝছুন আরো তো বাচ্চা তোর ভরাই যা আপনি দেখবা তুই ইনশাল্লাহ একবার না পারিলে দেখো শতবার হার মানিয়া নোমার নাম জীবন নাই বুঝলি জীবনটারে লড়াই করার নাম বলে জীবন হে দুদিন চেষ্টা চালাইয়া যায় একদিন না একদিন দেবা তো আব্দুল হাসিম বহুত বড় এখন হ স্যার হইব মানে ডাক্তার হইব না ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হইব না বৈজ্ঞানিক হইব পড়ার যেহেতু সেবাল আমি তো প্রায় সময় দেখি এবার দিন আসতে প্রতিটা দিন যায় স্কুলে প্রতিটা দিন একটা দিন উদি করে না আপনার বোকা উদি করে নি উদি করে না তো ঠিক আছে কিন্তু আপনি যেটা করে এটা তো সম্ভব নয় আজ একটা বছর ধরে তারে আমি বুঝাইলাম আপনি আমার মাত্র কুড়ি দিন দেখা নেই আপনি তো ফরাইরা বুঝাইরা তার এক ক্লাস তুলিয়া দিলে লইব কিন্তু আপনার সমস্যা নেই আপনার কিছু কমে যাব নি এটা কিলা সম্ভব এটা তো লেখা পড়া বুঝুন আপনি বারবার ও গুড়িত যাই ও গুড়িত যাই না আপনারা আমি বুঝাই দিতে পারলাম আপনি কি অশিক্ষিত হনকা আপনি স্কুলের সভাপতি আমি আপনার কথা শুনিয়া তার আমি ফার্স্ট দিলাইলাম এক ক্লাস উপরে তুলিয়া দিলাইলাম কিন্তু আপনি কমিটির লগে মাততে হইব আচ্ছা এটা সমস্যা না আপনি এই দায়িত্ব আমার উপরে ছাড়ি দিও আমি সবর লগে মাতম বুঝছেন স্কুলের সবর লগে আমি মাতম এর মাঝে আরো হান করতাম হে তো আরুয়া জরুয়া মানুষ বুঝছেন নি কিন্তু বয়স মেলা মেলা বয়স হিসাব করলে আপনার থেকে বহুত বড় হইবে আব্দুল হাসিম বুঝছেন নি এ বেটা উঠিয়া হর তার বলে বিয়া পর্যন্ত আটটাইল মন্তাজ বেটা উঠিয়া কইছেন যদি ফাঁস আল্লাহ ফাঁস না করিম তারে বিয়া দিতে নাই আপনি এক কাম করো আমার লোক গই এখন বেটার বাড়ির চলুক সভাপতি সাহেব এখন তো আমি ফুকর গাঁ টিউশনি পড়ানি যাইতাম আপনি টিউশনি পড়ানি যাইতা এসছে আরো বড় বড় বিচার আমার রাজপুর রাস্তার মুখ বড় একটা বিচার বুঝ দরকার লাগে বাদে যাই আপনি আপনার লোক গিয়ে তার বাড়িতে যাই গিয়ে সবার কথা বুঝে এর বাদে আমি যাই বিচার আপনার যাই করার একটা কথা আচ্ছা আটক আপনা একটা বিষয় শুনুক বাচ্চা ধরে মারিয়া ধরে ঘোরাই যায় না এটা বুঝাইছো বুঝছেন নি এখানে বুঝাইয়া দিয়া ঘোরাই আটটা বছর গোয়াল লগে গান গাও লগে দুর্জাদা আব্দুল মাস্টার গাদা ও হোল্ডি ধরে মারি দে আমারে দেবে আব্দুল জিমবে কিটা ওরটা ওরো কিতা ওরতাম জানো না করি ইট লইয়া গাইতে মারি মারিতাম ও আব্দুল মাস্টার রে ও কিতা ওরলে কিতাবে দিলে কইয়া ই ফে ফে করে কিতা লাই গেলে নি স্কুল রেজাল্ট আনতে রেজাল্ট হইছে না নি রেজাল্ট ও মানে কোন হাত লাগতে না রে ও উঁচু আমার কি হাত লাগতে না রে ও কিতাবে কি হইছে রেজাল্ট যদি তোমার হাত লইল না তো তোর হাত কইতা খাগত কোন কিতা ইকান রে জালর কবি গো ভাই বুঝছলি ইকানু মাঝে তো কইয়া আমার নাম পাই দি আমি ও চিন্তা করলাম চিন্তা করলাম বুঝছলি রে বাবা আমার নাম নিয়ে আয় গুলাম আর ভু আবারও ফেল মারছত নানি আর কইলে রিজাল্ট আইছে না দেখে ভাই আমার কাছে দেখাই দেখাই না আমার কাছে
আমি বারতাও না আমি আটমও হইবা না আর বলা মাই যে তো তো দিলাই দাও আর মাফ করি দাও আমি আর বারতাও না ইচ্ছনি ও হুন তোর হুয়ার মা তার বিয়াত দিলে তুই দস্তগত দিলাইতে তুই লিস্টিকা নতো যে মদরে কিতা দেবে রিজাল্ট পাইছত না দূর বাবা কোন মাস্টর এই গান লেখছে সব অক্ষর কল দেখো উল্টো বইয়ে রাখি দিছে অক্ষর উল্টো নাই নি হাগো যখন তুই উল্টো ইয়া ধরতো দেখবা লাগরি ওই যে ভাই বুড়া বুড়ি তো এটা আছে কিতা উচ্চটি আর আব্দুল্লাহ জিবে ফাইভ পাস না করলে বিয়ান দা না গো ভাই এই বারতাও না আমি আর পড়তাম না রে গো কিতা কইলে তুই যাইতো না তোর বাপ যাইব বুঝছস নি বালাই লাগো পরীক্ষাত কিতা রেজাল্ট আগুয়াইছ না তিরি ক্লাস পার হইছ ও রোজাই আমি কি লাগুইতাম গুলাউরুয়া মাস্টর তো এখন আগুয়া বাড়িতেইল না কিতা কইলে তুই মাস্টর বেটারে গাইলাসখানে আর বেটাখানে বাড়িতেই তো ও রোজাই ভাই জিরে গো কিতা বড় বললাই তো কইলাম না রেজাল্ট এখন আমার হাত লাগতে না গো গুলাউরুয়া যখন আমার টডি ওড়াইল তে রেজাল্ট এখন আমার হাত লাগে আর দিত না রে বাড়িতে টিয়া ও ফোন তোর ফুয়ার মাত মাস্টরে বলে নানি বাড়ি তাই না তারে রিজাল্ট দিত কিতাবে এ রে উল্টাই আর বাটিল করিও কিতা তুই বাবা পাইরে নানি রিজাল্ট ও দেখরাম ও দেখছি পাইছি পাইছি গুনতা শো বড় শিকারে বু ওই যে বাদ দিলা বুঝছস নি এটা করতে করতে বাদে সাফা সুফা সেফা করি লিবে বাদে মনতা জালি কি বাবা রে না করতে জিত মত শিক্ষিত বুড়ি ও রে দাইও ভাই জি গো আমার নাম নাই গো ইগুলো তো বুড়োর নাম গো আমার তো জানো বড়টা 11 বছর ধরে টিকিট পেই বাড়ে রগুরে বেটা বাদ দিলাই লইলে আমারে দিলাই লইল গো তুই আবারও বেল বললি তো ভাই রে বাপ ও দাচ্চা কে হইছে তোমারে বেল আমদার আব্দুল হাসিম ফাসবা ওই যারা স্কুলে মাস্টার লইয়া আছে তোমার বাড়ি কিতাবা মাস্টার বেটা আমার আব্দুল হাসিম ফেল না পার এই লাভি ফেল বুঝছো যাকটা কি ফেল গুয়ালোকে ভাত খাই তুই না দাদা আব্দুল আব্দুল মাস্টার গাদা তুই আব্দুল হাসিম আস্তে একটা গাদা ওইছে রে আমার দাদা ফাস্ট হরে দিলেও আমদার আব্দুল হাসিম উতারে ফুয়া গুতে একবারে সাদা শীতে মাস্টার বেটা ইতার মা তুই নিও না বাবু চনি ঘটনা কিতা ওখান তা কুলিয়া গোসানি উন্নি আর কিতা কইতাম কুলিয়া তার খাতা দেখি মেলিয়া খালি বগলার টেং আর ফারর টেং ও রোজাই রোজাই লো লোকে বাবা টেং কইলো কি লম্বা লম্বা দুকান দেখছ না বাড়ি বাড়ি করি লম্বা লম্বা বাবা কুল কুল নাম তাও লেখছ রে তুমি বাবা টেং দেও কেন মাস্টার বেটা ফেল দিছো বাল্লা করছো আরো ডাবল ডাবল ফেল দেও কি লামর পুয়ারে ইয়ো বাবা ওখান যদি বেটা আবার ডাবল ফেল দেয় তো ত্রিটাকে টুতলা হয়ে যাবো আর দুলা কি আর বিয়া করতে হবে ওবা মাস্টার বেটা আমার আব্দুল হাসিম দে দেওয়া যায় না পাস করিয়া রে বা তার লগর গুনতে পাস করিয়া চাকরি চুকরি করার রে বা না গো মাই কিলা পাস করাইয়া দিলাই মু সপ্তাহে তো একটা নিয়ম কানুন আছে আর হে তো কোনটাও জানে না ওবা মাস্টার বেটা হে কি তো নিয়ম কানুন জানতো আর না জানতো বেটা ওই লগে আর উয়া মানু তুমি তেন খেনে তারে পড়াও তুমি তেন তোমার জন্য ছাত্র রে পড়াইলে ছাত্র খেনে বেইল মারতো তুমি তেন ঠিক মতো পড়াইবে ছাত্র দেবা ঠিকও পাস করবো এ বেটা সহজ সরল মানুষ বিচনি একটু বুঝাইও তারে শোনোকা আমরা তো যতখান পারি তারে সময় দেই কিন্তু হে যদি বাড়িটা কি হিকিয়া না যায় তাহলে কেমনে হইব আউ রে তাইলে ওয়া আব্দুল মাস্টার কই জল গাদা রে ওয়া তুমি আমি কি লাগানি তাকে গেই দাও আমি বাবা রে কই যদি আমার ওগদা ওগদা তুমি আমারে গেয়া দো বেটা আমারে দে মাইকি গেছে মাইকি আস্তা বই উল্টে ইয়া দরিয়া আমি আর কথা ইতাম রে ওয়া এখন তুমি করো আমি আর কথা গেই দাও রে মাস্টার রে তাও চটি আয়ে লাগি তো আমি বানর টেং বগলা টেং লোকে বাবা টেং গলে কি লই রে ওয়া পরীক্ষা ফেল করলো রে বাবা যে জন্য করে হইছিল সবগুলা ওর মধ্যে আটকা হইলে আমি ফেল করি রে বা আমার ও যে জন্য করে রে বা আমি আর লেখাপড়া করতাম না রে বা আচ্ছা বাবু রসাই তুমি কি তা তোমার ঘরে পড়াও নাকি হে তুমি যদি আইন দুদিন বাড়ি দুদিন ভুয়ার জন্য ভরাও না তাহলে তো ভুয়া ফেল করবো সারে একলা স্কুল আর কত ভরাইব নিজের বাচ্চা বাড়ির যত সময় ফরছে না অত সময় এখানে কে কিতা পরীক্ষা আইতো এমড়া আইতো পরীক্ষা ওরে বাবা হ্যাঁ ঠিকও হয়েছে বুঝছো নি আমরা তো মনে করিল দুজন অশিক্ষিত মনে করছিলাম তারে বাড়িয়ে দুরিয়া যদি স্কুলও ফাটাই না নিতে মনে করিল এক ক্লাস খান পাস করলো হইলে আমরা দোষ আছে ওই বা মাস্টার বেটা তাই ঠিকও হয়েছে আমরা তো দুজন অশিক্ষিত চাইছিলাম কোয়া কোতারে শিক্ষিত বানাইতাম এর লাগে মারিয়া ধরে স্কুলে ফাটাইছি সাসি বাচ্চাই তোরে শিক্ষিত বানাইতে হইলে মা বাবার শিক্ষা থাকা জরুরি আর যদি আপনারা শিক্ষা জানা থাকতো তাইলে আব্দুল হাসিম ফেল করলো না উনি ইকার ঠিক কইছো রে বাবা মাস্টার বেটা বুঝলি আগে বাবা শিক্ষিত হইছি ওর আগে বাচ্চা শিক্ষিত না নাইলে সব গুলা বলবেন যে মাস্টার আব্দুল হাসিম ফেল